হ্যালো গাইস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমরা আজকে কিছু ভেহিকেলস কালেক্ট করে দেখাবো। তো বন্ধুরা, চলো শুরু করি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু অনেক সুন্দর একটি কার্টুন পড়ে আছে। ওয়াও, অনেক অসাধারণ একটি এই কার্টুনটি। তো বন্ধুরা, চলো আমরা সামনে এগিয়ে যাই। ওহো হো হো হো, দেখো গাইস, দেখো কত সুন্দর একটি ব্যান্টেন বাস। ওয়াও, অনেক অসাধারণ এই ব্যান্টেন বাসটি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক কালার কম্বিনেশন করা হয়েছে, অনেক সুন্দর। সামনে থেকে দেখতে কিন্তু পুরাটাই ট্রেনের মতন দেখতে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক অসাধারণ। তো গাইস, এটাকে আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নেব, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটি সবজির জানালার কাছে চলে এসেছি। ও হো হো হো, এখানে কিন্তু অনেক সুন্দর আরেকটি ভেহিকেলস তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও নাইস, একটি পুলিশ কার। তো গাইস, এটা অনেক সুন্দর একটি পুলিশ কার। ওয়াও, অনেক অসাধারণ কালার কম্বিনেশন করা হয়েছে, অনেক সুন্দর সাইলেন্স বাতি এবং স্পিকারও আছে। তোমরা দেখতেই পাচ্ছ মোটা কিন্তু 4টি হুইল আছে। তো গাইস, এটাকেও আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। ও দেখো ফ্রেন্ডস, দেখো এইখানে কিন্তু অনেক সুন্দর আরেকটি ভেহিকেলস আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, কত সুন্দর একটি ড্রাম ট্রাক। ওয়াও গাইস, দেখো এই সামনের দিকে কিন্তু অনেক সুন্দর লুক দেখা যাচ্ছে। এর কালার কম্বিনেশন দা অনেক সুন্দর। এই 6টি হুইল আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ইয়েলো কালার এবং ব্ল্যাক, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। তো গাইস, এই ড্রাম ট্রাকটিকে আমরা এখন আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো বন্ধুরা, আমরা ঝোপের দিকে এগিয়ে যাচ্ছি, অনেক ঝোপঝাড়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পাশে কিন্তু অনেক সুন্দর ধান ক্ষেত। ওয়াও, তো গাইস, ওহো হো, দেখো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর এখানে একটি ভেহিকেলস পড়ে আছে। অনেক সুন্দর একটি কনস্ট্রাকশন কাজের মিক্সচার ট্রাক। ওহো হো হো হো, দেখো গাইস, কত সুন্দর, কত বড় একটি মিক্সচার ট্রাক। অনেক অসাধারণ এই মিক্সচার ট্রাকটি। অনেক সুন্দর কালার কম্বিনেশনও করা হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ওয়াও, ইয়েলো কালার, রেড কালার এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক অসাধারণ কালার কম্বিনেশন করা হয়েছে। তো গাইস, এটাকেও আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন আমরা এখন এখান থেকে এগিয়ে যাব। ওয়াও গাইস, দেখো সামনে আরেকটি ভেহিকেলস পড়ে আছে। ওহো হো হো, কত সুন্দর একটি পুলিশ কার। ওয়াও, দেখো বন্ধুরা, ওহো হো হো হো, কত সুন্দর একটি পিঙ্ক কালারের অনেক সুন্দর একটি পুলিশ কার। তো গাইস, এটাকেও কিন্তু আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো সামনের দিকে আগাতে না আগাতেই কিন্তু এই পাইপের পাশে, ওহো দেখো গাইস, কত সুন্দর আরেকটি মোমেন্টাম মাইক্রোবাস কিন্তু আমরা পেয়ে গেছি। ওয়াও, অসাধারণ, অনেক কালার কম্বিনেশন করা হয়েছে গাইস। তো এই মোমেন্টাম মাইক্রোবাসটিকেও আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আমরা উপরের দিকে তাকাতে না তাকাতেই কিন্তু আরেকটি ভেহিকেলস আমরা দেখতে পাচ্ছি। ওহো হো হো হো, দেখো গাইস, ওয়াও, আম গাছের উপরে কিন্তু অনেক সুন্দর একটি পুলিশ পিডি। তো এই পুলিশ পিডি কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন, তোমরা দেখতেই পাচ্ছ। অনেক বড় চাকা, মোটা মোটা চাকা। ও হো হো হো, তো গাইস, এটাকেও আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বক্স কিন্তু প্রায় ভরে গেছে। তো আরও ভেহিকেলস বাকি আছে, এগুলোকেও এখন আমি কালেক্ট করে দেখাবো। তো গাইস, বলতে না বলতে কিন্তু এপাশে আরেকটি ট্যুরিস্ট বাস আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, অসাধারণ একটি ট্যুরিস্ট বাস। তো বন্ধুরা, এই ট্যুরিস্ট বাসগুলো সাধারণত কিন্তু অনেক দূরে দূরে জার্নি করে থাকে। তো গাইস, এই ট্যুরিস্ট বাসগুলো এখন আমি এই কালেক্টিং বক্সে কালেক্ট করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো গাইস, তারপর যে ভেহিকেলসগুলো আমরা দেখতে পাচ্ছি, ওয়াও, তো এইখানে তো কিছু দেখা যাচ্ছে না, তো সামনের দিকে এগিয়ে যাই। ও হো হো গাইস, দেখো কত সুন্দর একটি পুলিশ জিপ। ওয়াও, রেড কালার, ব্ল্যাক কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এর কিন্তু অনেকগুলা চাকা আছে এবং এক্সট্রা একটি চাকা কিন্তু এই পাশে আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
অনেক অসাধারণ একটি কালারফুল এই ভেহিকেলসটি। তো গাইজ এটাকেও আমরা আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।